ন্যাচারাল ফিশিং ইউনিভার্স চ্যানেলে তোমাদের সবাইকে ওয়েলকাম জানাই। আজ আমাদের প্রথম মাছ ধরার ভিডিও। এইখান থেকে আমাদের জার্নি শুরু হচ্ছে। মাছ ধরবেন আমার বাবা, আর সম্পূর্ণ ক্যামেরার কাজগুলো আমি করব। এডিট, ক্যামেরার কাজটা আমার। আমিও মাছ ধরতে পারি, কিন্তু সেটা একটু আধটু পারি, খুবই কম ওনার কাছে, বেশি কিছু নয়। আমরা বিভিন্ন জায়গায় মাছ ধরতে যাব এবং বিভিন্ন পুকুরে বসবো। যমুনা নদীতে বসবো, আমাদের বাড়ির পাশে যমুনা নদী আছে, সেখানে বসবো। নানান রকম মাছ হবে, তোমরা দেখবে। তোমাদের আশা করি দেখতে ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের পাশে থেকো। যে মাছ ধরবে, মানে যে আর কি এই চ্যানেলের মূল, যার জন্য এই চ্যানেল খোলা, সে আমার বাবা। চলো তার সাথে কথা বলে নিই। আমরা মাছ ধরতে যাচ্ছি এখন, নতুন চ্যানেল। এই চ্যানেলে আজ থেকে শুরু হলো। যদি আমরা মাছ ধরার পরিবেশটা আপনারা দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ করি এটাই। আমরা এই পুকুরটায় মাছ ধরবো, তাহলে চলো যাই। আর একজনের আসার কথা, ওই জেঠু এসে বসে আছে, মানে বসে গেছে আর কি জেঠু। তো চলো যাই। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা আমি বলে দিই, যারা এই চ্যানেলের নতুন, আমি তো একদমই ছোট্ট ইউটিউবার, তাই হয়তো তোমরা চিনবে না। আমার আগে একটা চ্যানেল আছে, অ্যাস্থেটিক বাই অনিশা বলে। ওই চ্যানেলে আমি মাছ ধরার ভিডিও আগে দিয়েছি 2-3টে, কিন্তু বিষয়টা হচ্ছে আমি এবার ভাবলাম যে মাছ ধরার জন্য আমি একটা আলাদা চ্যানেল খুলি। কারণ ব্লগ আর মাছ ধরার চ্যানেল একসাথে হয়ে গেলে হয়তো আমার প্রবলেম হয়ে যাবে পরে। তাই আমি ব্লগিং চ্যানেল আলাদা করে দিলাম আর মাছ ধরার চ্যানেল আলাদা করে দিলাম। আজ থেকে এখানে সম্পূর্ণ মাছ ধরার ভিডিওগুলো আসবে। তোমরা মাছ ধরা দেখতে সবাই পছন্দ করো আমি জানি, তাই আমি এই চ্যানেলেই মাছ ধরা দেবো এবার থেকে। আমার পাশে থেকো। এবার করছি চার করছি, চার দিচ্ছি, তোমরা যদি জানতে ইন্টারেস্টেড হও যে চার করতে কী কী লাগে, তাহলে সেগুলো আমরা পরবর্তীকালে কখনো সময় বলে দেবো। এখানে আগে চারটা করে নিই। হ্যাঁ, চার হচ্ছে। এই চার দিলে কি হয় সেটা বলে দাও। চার দিলে এই জায়গাটা মাছ আসবে। আচ্ছা, যে সাধারণ যে যেরকম মাছ থাকে তার থেকে অনেক বেশি মাছ আসবে এখানে। বসি খাবে, বসিতে উঠবে, মিস হবে কিছু, সব রকমই হবে, মাছ পাওয়া যাবে বেশি। মাছ ধরতে বসে গেছে, এইবার চলো দেখি মাছ হয় কতগুলো। বসিতে এইবার শুরু হলো, এইবার হবে আস্তে আস্তে। চলো দেখে নেওয়া যাক। পুঁটি মাছ। পোকা দিলে পোকার মতো পোকা দিলে তো তাও দিল না। হ্যাঁ, বাটা বাটার বাচ্চা। কি মাছ এটা? মনোপিয়া। ঠিক আছে। আবার মনোপিয়া। পোনা সারাই পোনা রসি রসি জানি। পুঁটি মাছটা মানে পোনার খাওয়া নেতে তারপরে না। এই মাছ জ্বালাচ্ছে আজকে। ওই তো ওই মাছই উঠেছে। হ্যাঁ, এই পুঁটিতেই জ্বালাচ্ছে আজকে। তোমাদের দেশি পুঁটিতে খাচ্ছে না।
দেশি পুঁটির পুঁটি ছোট। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু জায়গা পাল্টে নিলাম, সেটা কি তোমরা বুঝতে পারলে? পুঁটি দেখি দেখো বন্ধুরা, এটা পুঁটি, হ্যাঁ দেশি পুঁটি। ঠিক আছে। হ্যাঁ, এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, এখন হচ্ছে মাছ। চলে যাবো এখন। 4টে বাজে, এবার যেতে হবে। ঠিক আছে, নাও। হয়ে গেছে আমাদের মাছ ধরা আজকের মতন। কি মাছ হলো কি না হলো দেখিয়ে দিচ্ছি একটু পরে তোমাদের। 2টোর পরে এসছিলাম, বেশিক্ষণ তো বসতে পারি না, এই রোদ চলে যায় আমরাও চলে যাই। আমাদের হয়ে গেছে, এইবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আবার আসবো, এখানেই বুঝে বসবো তার ঠিক নেই, অন্য কোথাও বসতে পারি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।